I think if I request our Professor Khan Abul Kalam Azad sir to tell something about Dr. Noshaba Noor ma'am, sir is a poet, sir is a literary person. Sir will certainly say like William Wordsworth, I gazed and gazed but little thought. With hearing the such presentation of Dr. Noshaba Noor madam, আমি সবাইকে অবগতির জন্য জানাচ্ছি, আমাদের মাঝে ইতিমধ্যে সময় দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় আজকের প্যানেল অফ এক্সপার্ট, আমাদের শ্রদ্ধেয় স্যার অধ্যাপক ডাক্তার রেদানুর রহমান স্যার। স্যার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন ডিপার্টমেন্টের প্রধান ছিলেন। স্যার বর্তমানে হেড অফ রিসার্চ ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছেন। আমাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের শ্রদ্ধেয় প্রিয় আমাদের স্যারদের উপস্থিতিতে আজকে ডক্টর নওশাবা নূর ম্যাম যে সুন্দর প্রেজেন্টেশন করলেন, আমাদের চিকিৎসকবৃন্দ অনেক বেশি উৎসাহিত হয়েছেন এবং তাদের এত শত শত প্রশ্ন, এত এত প্রশ্ন, এত এত জিজ্ঞাসার মাঝে আমরা খুব বাছাইকৃত কয়েকটি জিজ্ঞাসা আমরা তুলে নিয়ে এসেছি, সেগুলো নিয়ে আমরা কথা বলবো কিছুক্ষণের মাঝে। তো আমি প্রথমেই আমাদের শ্রদ্ধেয় ডাক্তার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জলিল চৌধুরী স্যারকে আমি সুনির্বন্ধ অনুরোধ করছি ডক্টর নওশাবা নূর ম্যাডামের প্রেজেন্টেশনের উপর যদি সামান্য কিছু কথা বলতেন। শ্রদ্ধেয় অধ্যাপক ডাক্তার জলিল চৌধুরী স্যার, প্লিজ স্যার। তুমি না প্রফেসর আজাদকে ডাকলা? স্যার কবিতার ভাষায় বলছি স্যার, স্যারকে নিয়ে। ও কবিতার ভাষায় বসো, কবিতার ভাষায় বসো, ঠিক আছে। না ডক্টর নওশাবার প্রেজেন্টেশন ইট ওয়াজ এক্সেলেন্ট এবং টাইম ডিমান্ডিং এন্ড বেশি রিসোর্স ফুল প্রেজেন্টেশন, দো ইট ওয়াজ বেসড অন আওয়ার ন্যাশনাল গাইডলাইন, but she very nicely presented the guideline. And I think this is the first time that somebody has presented the guideline as a whole, because we should know our guideline, because there are big data in COVID-19. The last 1.5 or 2 years, it produces so many data, so many information, that a person cannot cope with this information, cannot see all the information. So in a guideline, Professor Khan Abul Kalam Azad, I like to mention that he is the chairman of the committee for the preparing this guideline, and under his chairmanship, many of us contributed as far as possible, very little in producing this guideline. And so he is here, and Dr. Noshaba, I think, done the job on behalf of Professor Khan Abul Kalam Azad to present this guideline in front of so many physicians. I think the physicians have already been benefited. I know the guideline, so I have nothing to say. Let the Dr. Noshaba answer all the questions, and then we will proceed further. Thank you, respected sir. Ami ei muhurte amader priyo sir, amader national COVID guideline curriculum committee chairman অধ্যাপক ডাক্তার খান আবুল কালাম আজাদ স্যারকে নওশাবা ম্যাডামের প্রেজেন্টেশনের উপর আমি একটু সামান্য কমেন্ট করার জন্য Thank you, Dr. Kamal. Good evening, everybody. In presence of Professor M. A. Jalil Chaudhary, sir, he is such a renowned physician and a teacher, and he is now the teacher of the teachers. As because he is present in the session, it means something different to me. And also, you selected such a speaker, Dr. Noshaba Noor, whom I really admit as one of the best speakers at this moment at her ages. And definitely you selected the topic, truly speaking, as it was expressed by Professor M. A. Jalil Chaudhary, that the true expression of the national guideline, what there is and what the doctors want to know and what they have to do. In fact, this guideline is the thing that it is to be done for the patient. But you know, when the practical scenario comes and the practical situation comes, maybe it is not very straightforward or very easy to demarcate all the things together. So at the time, the doctor or the consultant's discretion is that he can take his own decision. That is an important point. But the thing is that I like to convey my happy felicitations to Dr. Noshaba Noor for her excellent preparation, excellent following, excellent presentation of this guideline in such a way that I do understand that the guideline is a bigger one
But the thing is that she has brought the important one in a very nutshell. It could be more than 100 slides, but she made it possible in a summarized form. And also, I like to say that also the newer researches which are going on and which will be published in the future, and maybe we the members will be sitting together in the future, whether we can incorporate those form of treatment in our national guideline or not. But one thing I want to mention here, as because you were saying that Professor Imadhyala Choudhury, the senior most of our teachers, and also you see he contributed a lot in the guideline by his very sharp and critical criticism. And so it was a very valuable tool for us that we could make a very, very, we tried to find out important answers for our doctors to treat. And also you can see that a deviation from the guideline in the general practice really made Professor Imadhyala Choudhury very sorry. He was always saying, that why not all the doctors are getting the guideline, the hard copy of the guideline, and why they are not practicing according to the guideline. And so he is very happy. And I'm very sure that today he will be talking like this one. And this very hard work was done by Dr. Nawza Banu very fluently. I'm so happy. I like to say that I am so, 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 so happy. So with these few words, so this is you can go for the further part of the session. Thank you. Thank you so much, sir. Sir, I would like to add one line. When I'm a presentation bani, that's true. But actually, Julie sir, onik shomoy diyechen amake presentation bananor jonno uni dekhechen. Aja sir, o apniu contribute korechen. Thank you so much, sir. Mane ami banatam, kintu apnader touch e jinish ta aro arki bhalo hoyeche. Ebong eta asha kori jara ajke na participant achen tader shobar subidha hobe arki. Thank you, sir. Thank you, sir. Thank you, Nawshaba ma'am. From the very beginning of COVID-19 in Bangladesh, COVID joddha hishebe kaj korchi, hospital ICU te kaj kori. To prothom dike jototuku na confusion chilam, je 9th je guideline ta asche, eta porar por, eta janar por, ajke madam er discussion er por, sobkichu amar nijeri personal one kichu clear hoye giyeche. Ebong ei guideline 9th version jeta, etar pore ashole karo ar kothao jete hobe na. আমার কাছে মনে হয়েছে আমি আমি আজকের যারা প্রাণবন্ত প্রশ্ন পাঠিয়েছেন সবার কাছে অনেক বেশি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের প্রশ্নের মাধ্যমে অনেকের অনেক কনফিউশন দূর হবে এবং অনেক সুন্দর সুন্দর তথ্য উপস্থাপিত হবে। অনেকগুলো প্রশ্ন যারা প্রেজেন্টেশনের সাথে সম্পর্কিত প্রশ্ন করেছেন, যেগুলো প্রেজেন্টেশনে ছিল সেগুলোর সাথে মিল রেখে আমি কিছু ট্রিকি প্রশ্ন আমি উপস্থাপন করছি। প্রথমে প্রশ্ন করেছে ডক্টর সাদ্দাম, আমি ডক্টর সাদ্দামকে ধন্যবাদ জানাই। প্রশ্ন ছিল, হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন পোস্ট কোভিড কমপ্লিকেশন এন্ড লং কোভিড সিন্ড্রোম? হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন পোস্ট কোভিড কমপ্লিকেশন এন্ড লং কোভিড সিন্ড্রোম? দ্য ডিফারেন্স মানে দুটার মধ্যে ডিফারেন্স আসলে খুব ন্যারো লাইনে, মানে পোস্ট কোভিড কমপ্লিকেশন কোভিড থেকে তো অনেক সময় ট্রিটমেন্টের জন্য বা বিভিন্ন এত কমপ্লিকেশনস হতে পারে, আর লং হলার্স আসলে আমরা বলি যখন এই সিমটমস গুলো লং পারসিস্টেন্টলি থাকে আর কি, যে এটার একটা আছে যেমন 28 days week মানে এক মাসের পরে হলে কি বলবো, 3 months এর পরে হলে কি বলবো। লং হলার সাধারণত 28 days এর বেশি যদি সিমটমস গুলো পারসিস্ট করে তখন তাদেরকে লং হলার বলি। সেখানকার সিমটমস গুলো যে খুব সিভিয়ার থাকে সেরকম না, কিন্তু পারসিস্টেন্টলি থাকে, যেমন কাশি থাকে, একটু শ্বাসকষ্ট থাকে, অল্পতে হাঁপিয়ে যাচ্ছেন বা মানে এরকম, বা ইনসমনিয়া থাকে। কিন্তু পোস্ট কোভিড কমপ্লিকেশনস বলতে আসলে আমরা হচ্ছে কোভিড এর থেকে যে কমপ্লিকেশনস গুলো সেটা ট্রিটমেন্ট হতে পারে সেগুলাকে বোঝায় আর কি। ম্যাডাম আপনি হ্যাপি হাইপোক্সিয়া সম্পর্কে একটু যদি বলতেন। হ্যাপি হাইপোক্সিয়া সহজ ভাবে যেটা বোঝায় যে পেশেন্ট হচ্ছে, পেশেন্টের কোনো সিমটমস থাকছে না, পেশেন্টের কোনো রেসপিরেটরি ডিস্টার্ব বা পেশেন্টের কোনো আনইউজুয়াল ফিল কিছু বলছে না, কিন্তু স্যাচুরেশন দেখা যাচ্ছে ফল করে যাচ্ছে, 90 নিচে চলে যাচ্ছে, এবং এটা কোভিডে আমরা প্রথম থেকেই কিন্তু দেখতে পাচ্ছি পেশেন্টে। এই জন্য হচ্ছে যে মানে মনিটরিং এর ব্যাপারটা বারবার আসছে, যেমন গাইডলাইনে একদম কমপ্লিটলি সুন্দর করে হাইলাইট করা যে মাইল্ড কেসে যে পেশেন্ট গুলো বাসায় থাকবে তারাও যেন মনিটরিং এর মধ্যে থাকে, এবং তাদের যদি স্যাচুরেশন, সেখানে কিন্তু ভ্যালুটা আরেকটু বেশি দিয়েছে, সেখানে কিন্তু 90 বলে না, এখনো বলছি 93 নিচে আসলে সে যেন দেরি না করে হাসপাতালে চলে যায়, জেনারেল সাইনের মধ্যে এটা ইনক্লুড করা হয়েছে। সো এটাই
থ্যাংক ইউ ম্যাডাম। ডক্টর হুমায়ুন কবির উনি একটা প্রশ্ন করেছেন, শুড উই ডু বোথ অ্যান্টিজেন টেস্ট অ্যান্ড আরটিপিসিআর টু কনফার্ম দ্য ডায়াগনোসিস অর হুইচ ওয়ান উই ইউজ অ্যান্ড হোয়েন? অ্যান্টিজেন টেস্ট আমাদের গাইডলাইনে যেটা বলা হয়েছে যে অ্যান্টিজেন টেস্টিংটা আগে করতে, তারপর না হলে কোভিড আরটিপিসিআর। কিন্তু আসলে এটা তো আমাদের জানতে, মানে আমাদের বুঝতে হবে আসলে আমাদের দেশের পার্সপেক্টিভ থেকে কোথায় কোনটা অ্যাভেলেবল আছে, সব জায়গাতে অ্যাভেলেবল আছে কিনা। তো এখন অবশ্য একদম মানে প্রত্যন্ত অঞ্চলে চেষ্টা করা হচ্ছে যে অ্যান্টিজেন টেস্টিংটা একটা ওয়াইডলি অ্যাভেলেবল করার জন্য, কিন্তু আমাদের গাইডলাইনে এইভাবেই বলা আছে। যেটা আমি ট্রায়াল এরিয়াতে দেখাচ্ছিলাম যে সাসপেক্টেড সিমটমস থাকলে, সাসপেক্টেড কোভিড চিন্তা করলে আমরা মানে অ্যাকর্ডিং টু আর গাইডলাইন আমরা হচ্ছে অ্যান্টিজেন টেস্টটা করবো। অ্যান্টিজেন টেস্ট যদি পজিটিভ চলে আসে তাহলে তো আমাদের ডায়াগনোসিস কনফার্ম হয়ে গেল, কিন্তু যদি এটা নেগেটিভ আসে তখন আমরা আরটিপিসিআর যাবো। থ্যাংক ইউ ম্যাডাম। আরেকটি অ্যানোনিমাস প্রশ্ন, ইন ন্যাশনাল গাইডলাইন ডিফারেন্ট অক্সিজেন স্যাচুরেশন লেভেল হ্যাভ বিন মেনশনড, which creates confusion, how it can be simplified? এটা যেটা বলতেছিলাম সহজভাবে মনে রাখার জন্য আমাদের মানে ক্লিনিক্যাল যে ক্রাইটেরিয়া মডারেট সিভিয়ার, এখানে আমরা 90টাই মনে রাখবো। হ্যাঁ, স্যাচুরেশন 90 নিচে চলে আসলেই সেটা সিভিয়ারে চলে যাবে, কিন্তু যখন একটা পেশেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের তখন মনে রাখতে হবে বাসা থেকে আমরা পেশেন্টগুলোকে কখন ট্রান্সফার করবো, কি করবো, তখন 93। এখানে একটু আমি আবার ওই কথাটাই বলবো যে এটা রেকমেন্ডেশন কিন্তু দিন দিন চেঞ্জ হচ্ছে বা হবে। ইভেন আমাদের প্রিভিয়াস যে ভার্সনটা ছিল 8% ওখানে কিন্তু 90 ছিল, কিন্তু এখন কিন্তু 93। ইভেন WHO সব জায়গাতে 93 বলা হয়েছে, কারণ যাতে আমরা আর্লি ইন্টারভেনশন বা আর্লি ট্রিটমেন্ট গুলো শুরু করতে পারি। এগুলো আসলে অনেক কিছু আসছে বিভিন্ন ওষুধের বিভিন্ন ইউজের ট্রায়াল থেকে, যেমন রেমডেসিভিরটা যে কাজ করে এটা খুব ন্যারো একটা জায়গায় দেখা গেছে খুব ভালো কাজ করে। যখন পেশেন্ট হাইপোক্সিক হচ্ছে অক্সিজেন লাগছে কিন্তু লেভেলটা খুব কম, কম কনসেন্ট্রেশন অক্সিজেন লাগছে, মানে এটা বাইরের এভিডেন্স আর কি, যেটাতে রেমডেসিভির দেখা গেছে কাজ করে। সো এইসব পেশেন্ট গুলাকে যেন আমরা ধরতে পারি, আর্লি ইন্টারভেনশনে শুরু করতে পারি, ম্যানেজ করতে পারি, এসবের জন্যই আমরা পেশেন্ট রেফারেন্স বা পেশেন্ট হসপিটাল অ্যাডমিশন বা ইনিশিয়াল রিসাসিটেশনের সময় আমাদের থ্রেশহোল্ডটা কম রাখবো, মানে কম রাখতে মানে স্যাচুরেশন সেখানে হবে 93। কিন্তু স্টেবল পেশেন্টের ক্ষেত্রে মানে পেশেন্ট ট্রিটমেন্ট অনগোয়িং আছে সবকিছু, সেক্ষেত্রে আমাদের টার্গেট মনে রাখতে হবে 90। সো এখানে আপনাদের কনফিউশন হতে পারে, বাট কনসেপশনটা যদি ক্লিয়ার থাকে তাহলে মনে হয় মানে মনে রাখা সহজ হবে আর কি। তারপর আবার বলি হয়তো রেকমেন্ডেশন আবার চেঞ্জ হবে সামনে, বাট আপাতত আমাদের এটু মনে রাখলেই হবে যে ইনিশিয়াল রিসাসিটেশনের সময় 93, পেশেন্টকে আমরা অ্যাডমিট করার জন্য 93 ফলো করব, এবং পেশেন্ট স্টেবল হয়ে গেলে আমরা 90টার টার্গেট রাখবো। থ্যাংক ইউ ম্যাডাম আপনার সুন্দর প্রশ্নের জন্য। ডক্টর নাজমুল, আমি নাজমুলকে ধন্যবাদ জানাই, তিনি একটি প্রশ্ন করেছেন, ইজ ইট নেসেসারি টু টেস্ট সেকেন্ড টাইম টু ডিক্লেয়ার এ প্রিভিয়াস পজিটিভ পার্সন নেগেটিভ? ইফ নট সো দেন হোয়েন এন্ড হাউ ক্যান সে এ পার্সন ইজ নেগেটিভ? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু আসলে এটা কিন্তু আমাদের লাস্ট গাইডলাইন যেটা বের হয়েছিল লাস্টে নভেম্বর, সেখানে কিন্তু এটা উঠিয়ে দিয়েছে। এখন কিন্তু রিটেস্টিং অনেকদিন ধরে রেকমেন্ডেড না, একদম ইনিশিয়ালি যখন কোভিড আসছে তখন কিন্তু আমরা করতাম, আমরা হসপিটালে পেশেন্ট রাখতাম, দুই সপ্তাহ পর টেস্ট করতাম, তারপর রিটেস্টিং করে নেগেটিভ। কিন্তু এই জিনিসটা কিন্তু এখন অনেকদিন ধরে এটা রেকমেন্ডেড না, কিন্তু স্টিল আমার কাছে অনেক ফোন আসে, অনেক সময় অনেক রোগী বলে যে আমি কবে আবার টেস্ট করবো, কবে নেগেটিভ হবো। এটা পেশেন্টকে ক্লিয়ারলি বলতে হবে যে টেস্ট ক্যান বি পজিটিভ আনটিল 3 মান্থস due to presence of dead virus. Dead virus এর জন্য টেস্ট 3 মাস পর্যন্ত পজিটিভ থাকতে পারে, সেই জন্য রিটেস্টিং ইজ নট রেকমেন্ডেড এট অল। আমরা যেটা বলবো, আমরা আইসোলেশন প্রোটোকলে যে টেস্টগুলো ওইটা মেনটেন করবো। পেশেন্ট যদি মাইল্ড ক্যাটাগরিতে থাকে সে 2 সপ্তাহ আইসোলেশন মেনটেন করবে, পেশেন্ট যদি হসপিটালাইজ থাকে যেমন সিভিয়ার বা ক্রিটিক্যাল ক্যাটাগরিতে হয় সেক্ষেত্রে 21 ডেজ আইসোলেশন প্রোটোকল মেনটেন করবে, এরপর সে আইসোলেশন ব্রেক করতে পারবে, রিটেস্টিং এর কোনো দরকার নেই। থ্যাংক ইউ ম্যাডাম। ডক্টর মুহাম্মিনুল ইসলাম উনি একটি প্রশ্ন করেছেন, হোয়েন ডু উই সাসপেক্ট থ্রম্বো এম্বোলিজম অ্যান্ড হোয়েন উইল হোয়াট উইল ইউ প্রেফার অ্যাজ থ্রম্বো প্রোফাইলিক্সিস? থ্রম্বোএম্বোলিজম তো আমরা সাসপেক্ট করে অনেক কিছু দেখে, যেমন DVD যদি হয়, ক্লিনিক্যাল প্যারামিটার্স, পা ফুলে যাবে, পা ইয়া হবে, তারপরে হচ্ছে যদি পালমোনারি এম্বোলিজম হলে হঠাৎ করে ধরা খুব ডিফিকাল্ট হয়, আমরা এগুলো প্যারামিটার ফলো করব। আর আমরা তো হচ্ছে ব্লাড টেস্ট গুলো করছি, এগুলো করবো, এটা একদম পুরোটাই ক্লিনিক্যাল পার্সপেক্টিভের উপর ডিপেন্ড করবে। আর আমরা যেটা বলতেছিলাম যদি মানে একটা কমপ্লিট মানে কনফার্ম ডায়াগনোসিস অফ এরকম হয় থ্রম্বোএম্বোলিজম তার হয়েছে বা এরকম, সেক্ষেত্রে আমরা হচ্ছে থেরাপিউটিক ডোজ যেটা আমরা বলছিলাম যে 1 মিলিগ্রাম/kg টুয়াইস ডেইলি সেই ডোজে যাব। আর তাছাড়া যদি না হয় সেক্ষেত্রে আমরা তার মানে 1 মিলিগ্রাম/kg ওয়ান্স ডেইলি ডোজে থাকবো ইন কেস অফ সিভিয়ার পেশেন্টস। আর
বাট এটা আমাদের মাথায় রাখতেই হবে যে কোভিড একটা হাইপার প্রবাবিলিটাল স্টেট ক্রিয়েট করে, এটা প্যাথোজেনিসিসটা এরকম, আর তার সাথে পেশেন্টের যদি প্রি এক্সিস্টিং কোনো প্রথমবটিক স্টেট থাকে সেসব পেশেন্ট গুলাতে কিন্তু আলাদা কনসিডারেশন আনার কথা বলা হয়েছে। এই জিনিসটা কিন্তু যা পেশেন্টের প্রি এক্সিস্টিং যে প্রথমবটিক স্টেটটাকে ইভালুয়েট করে এই জিনিসটা কিন্তু আমাদের আগের গাইডলাইনে রেকমেন্ডেড ছিল না, এই নিউ ভার্সনে কিন্তু এই জিনিসটা আসছে যে পেশেন্টের যাদের প্রথমবটিক স্টেট আছে যেমন হাই রিস্ক প্রেগনেন্সি, অ্যাক্টিভ ম্যালিগনেন্সি, এইসব পেশেন্ট গুলাকে আমরা কেয়ারফুলি হ্যান্ডেল করে। থ্যাংক ইউ। থ্যাংক ইউ ম্যাডাম। একটা প্রশ্ন ছিল আমার শ্রদ্ধেয় অধ্যাপক জলিল স্যারের প্রতি, একজন প্রশ্ন করেছেন ডক্টর নির্ঝর, উনি বলেছেন যে আমরা তো সাধারণত স্টেরয়েড দিলে টেপার করি, এই কোভিড এর যে আমরা হাই ডোজ স্টেরয়েড দিচ্ছি ডেক্সামেথাসন, সেটা 7 days or 10 days পরে কি টেপারিং করার প্রয়োজন আছে কি? প্রশ্ন তো আমারে করার কথা না, প্রশ্ন শক্ত করার কথা না, সবাইকে ইন্টারেস্টিং প্রশ্ন এটা পরে আসছি, তো পড়ার জন্য একটা ইন্টারেস্টিং টপিক ছিল, এই জন্য সে বলছে জানে করার উত্তরটা সে জানে, এই জন্য প্রশ্নটা করছে। কারণটা কি, দুই সপ্তাহ যদি স্টেরয়েড দেওয়া হয় বিশেষ করে মর্নিং ডোজ দেওয়া হয়, ইট ডাজ নট প্রডিউস, ইট ডাজ নট মানে এসপিএক্সি সাপ্রেস করে না, দুই সপ্তাহ এবং তিন সপ্তাহ যদি মর্নিং ডোজ দেওয়া হয়। ব্যাপার যেটা হলো এজমাতে কেন আমরা দেশে আমরা কেন টেপারিং করি, বিদেশের সাথে আমাদের পার্থক্য আছে, এই জন্যই ওয়ারে আসতে হয়, পড়তে হয়, আমাদের ক্লাস করতে হয়, বই পড়লে হবে না। বিদেশে তারা যারা এজমা রোগী তারা কিন্তু আগের থেকে ইনহেলিটাই আসে, ওদের দেশে ইনহেলিটা ওরা পাওয়ার রেগুলার, শুধু মাঝখানে যখন তার এজমা ডেভেলপ করলো একটু অ্যাটাক হইলো তখন তাকে ব্রিজিং ডোজ হিসেবে একটা শর্টকোর্স স্টেরয়েড দেওয়া হয়, হি ওয়াজ অন ইনহেলার ইনহেল স্টেরয়েড, এরপরে দুই সপ্তাহ এক সপ্তাহ দেওয়ার পর তার স্টেরয়েডটা বন্ধ করলে কোনো সমস্যা হয় না, রিল্যাপস করে না, কারণ সে তো স্টেরয়েড পাচ্ছে আগে, তো ইনহেলার পাচ্ছেই। কিন্তু আমাদের দেশের রোগীরা যেহেতু ইনহেল স্টেরয়েড আগে থেকে পাইয়া আসে না, যখন অ্যাটাক হয় তখন যদি আমি এদেরকে স্টেরয়েড দেই, দেওয়ার পরে দুই সপ্তাহ পরে যদি আমি বন্ধ করে দেই, তাহলে দেয়ার ইজ চান্স অফ রিল্যাপস অর রিকারেন্স, কারণ তখন তো আমি যদি হসপিটালে ভর্তি হলে যদি আমি স্টেরয়েড ইনহেলার শুরু করি ওটা কাজ করতে সময় লাগে। তার মানে হি ওয়াজ নট অন স্টেরয়েড ইনহেলার, তো তাকে স্টেরয়েড দিলে তাকে তো টেপারিং না করি হট করে বন্ধ করে দিলে তার কিন্তু এই সিমটম রিকার হওয়ার সম্ভাবনা আছে এবং দেখা গেছে রোগীরা আবার রিএডমিশন হয় হাসপাতালে। এই জন্য টু প্রিভেন্ট রিকারেন্স অর রিল্যাপস অফ অ্যাজমা সিমটম আমরা স্টেরয়েড কিনা বলে আমরা এখানে টেপারিং করি, এই জন্য টেপারিং কথাটা আসছে। আর এইখানে যে কথাটা বলছে সে এইখানেও টেপারিং করার দরকার তো না, এখানে তো ইনহেল স্টেরয়েড ব্যাপার না, টেপারিং করার দরকার নেই। তবে যদি এরকম হয়, যদি এরকম হয় যে সিমটম রিল্যাপস হওয়ার সম্ভাবনা আছে কিন্তু এটা তো অ্যাজমার মতো না, সুতরাং এটা তো দেখিয়ে দেওয়া হয়েছে সিম রিল্যাপস হওয়ার মতো না, লাগার কথা না। ওইদিন কি একজন এক প্রশ্ন করছে, স্যার আমার রোগীকে আমি স্টেরয়েড দিচ্ছি কিন্তু আমার রোগী খারাপ হচ্ছে, আমি কি স্টেরয়েড ডোজ বাড়াবো কিনা? আরে আমি কি করে বলবো খারাপ হচ্ছে কেন, এমন তো বলে স্টেরয়েডের জন্যই সে খারাপ হয়েছে, স্টেরয়েড বেশি পাওয়ার জন্য তার নিউমোনিয়া হয়েছে, কিছু জন্য খারাপ হয়েছে, শুধু কি জন্য খারাপ হয়েছে সেটা চিন্তা না করে শুধু 10 দিনের পরে আমি 14 দিন স্টেরয়েড দিতে থাকলাম, এটা কোনো উত্তর হইতে পারে না। সুতরাং ইয়া আর 10 দিনের যে ব্যাপারটা স্টেরয়েডের ব্যাপারটা, এটা আসলো কোথেকে, হয় না 11 দিন, হয় না 9 দিন, হয় না 12 দিন, এটা যেটা ঘটনা হয়েছে আমরা জিনিসটা তো বুঝি না, জিনিসটা একটা স্টাডি হয়েছে, ওরা স্টাডি করেছে 10 দিন নিয়ে, সেই জন্য 10 দিন স্টেরয়েড দেওয়া হয়েছে, এই জন্য 10 দিন কথাটা আসছে। আমার রোগী আমি 9 দিন দিতে পারি, আমার রোগী আমি 14 দিন দিতে পারি, কিন্তু যেহেতু গাইডলাইন ফর দা অল সেই জন্যই গাইডলাইন 10 দিন বলা হয়েছে। আর তুমি যদি মনে করো তোমাকে 2 সপ্তাহ দেবা কেউ তোমাকে মানা করবে না, কথা বলছো না, গাইডলাইন করা ফর কমন পিপল করা হয়, শুধু এখানে স্টেরয়েড কোনো স্কোপ নাই, দরকার নাই, ঠিক আছে। থ্যাংক ইউ সো মাচ স্যার ফর ইউর নাইস আনসার স্যার। ডক্টর সুব্রত কুমার বিশ্বাস আপনাকে ধন্যবাদ, একটি প্রশ্ন করেছেন ম্যাডামের প্রতি, ম্যাডামকে উনি প্রশ্ন করেছেন, ইফ এ পেশেন্ট ইজ কনফার্মড COVID-19 মডারেট টু সিভিয়ার রিফিউজেস টু অ্যাডমিট ইন দ্য হসপিটাল, ক্যান ওরাল রিভারক্সাবান ক্যান বি গিভেন ফর থ্রম্বোফাইলেক্সিস? একটা পেশেন্ট যার মডারেট টু সিভিয়ার কেস COVID-19, উনি হাসপাতালে অ্যাডমিশন নিচ্ছেন না, ওনাকে কি ওরাল রিভারক্সাবান শুরু করা যাবে কি? এটা কোন মানে এটা আমাদের গাইডলাইনের বাইরে, আমি একটু বলি, এটা কোনো গাইডলাইনই রেকমেন্ডেড না। হ্যাঁ, ডোয়াক যেটা দিয়ে ওরাল অ্যান্টিকোয়াগুলেন্ট কোনো দেয়া, যেমন NIHS বলেন বা যে কোনো গাইডলাইনে আপনি বলেন, কোথাও এটা রেকমেন্ডেড না যে রিভারক্সাবান অ্যাট হোম আমরা এমনিতে মডারেট
ইয়াতে শুরু করব। আপনার পেশেন্ট যদি অ্যাডমিটেড নাই হয় আপনি বাসায় তাহলে দিতে হবে, যদি এটা রেকমেন্ডেড না বা আমরা যখনই লোমলিপেট হেপারিন একটা পেশেন্টের লাগবে তখন তার হসপিটালাইজেশন দরকার। এবং এটা উনি যে কোয়েশ্চনটা করেছেন, কোয়েশ্চনটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কারণ আমরা সব পেশেন্টকেই দেখেছি যারা অন্যের প্রেসক্রিপশন দেখে হোক বা অন্যের কাছ থেকে শুনে হোক রিভার অক্সাবান খাচ্ছে, দেখা যায় মাইল্ড কেস বা কিছু রিভার অক্সাবান খাচ্ছে আর কি। তো জিনিসটা হচ্ছে রেকমেন্ডেশন এটা না, এখন তো খেলে তো আসলে কিছু বলার নাই, কিন্তু এটা আসলে রেকমেন্ডেড না, সাইন্টিফিক্যালি এটা কোনো এভিডেন্স পাওয়া যায়নি, বরং এটার হ্যাজার্ড হওয়ার সম্ভাবনা বেশি। এবং আমাদের পার্সপেক্টিভ থেকে বলি, যদিও ডোয়া খুবই সেফ ড্রাগ, কিন্তু এটা যে মানে এটা যদি কোনো ঝামেলা হয় এটা যে অ্যান্টিডট সেটা তো আমাদের দেশে নাই, সো আমাদের একটু কেয়ারফুলি থাকা উচিত আসলে। থ্যাংক ইউ ম্যাডাম আপনার প্রশ্ন উত্তরের জন্য। ডক্টর আবু হেনা মাহমুদ রুনু উনি একটা প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে প্রিয় চিকিৎসক। ফিভার কাফ স্যাচুরেশন 96%, পেশেন্ট ইজ ক্লিনিক্যালি স্টেবল বাট HRCT showed 60% lung involvement. What could be her management plan and is she needed admission or not? যখনই মানে রেডিওলজিক্যাল এভিডেন্স থাকলেই সেটা মডারেট ক্যাটাগরিতে, হ্যাঁ মডারেট ক্যাটাগরিতে হলে আমাদের গাইডলাইন অনুযায়ী তো হসপিটাল অ্যাডমিশন লাগবে। তবে এখানে একটা জিনিস আমি বলে রাখি, এখনো হয়তো আমাদের হসপিটালগুলো অত স্যাচুরেটেড হয়নি, কিন্তু আমাদের মানে রিসেন্ট টাইমে আমরা অনেকবারই দেখেছি কিন্তু হসপিটাল ICU সব মানে হয়তো পুরো স্যাচুরেটেড হয়ে যায়, কোথাও সিট পাওয়া যায় না। সেক্ষেত্রে হয়তো অনেক সময় আমাদের হয়তো বাসায় ম্যানেজ করা লাগতে পারে, যেটা হচ্ছে বলতেছি, কিন্তু যেহেতু পেশেন্ট আমাকে জিজ্ঞেস করলেন উনি কোন ক্যাটাগরিতে হবেন, উনি মডারেট ক্যাটাগরি হবেন। রেডিওলজিক্যাল এভিডেন্স মানেই হলো মডারেট ক্যাটাগরি, এরপর আমাদের স্যাচুরেশন দেখে এটা ডিভাইড হবে, এটা কি সিভিয়ার না মডারেট। সো যেহেতু ওনার স্যাচুরেশন 96% আছে, সো সেই হিসেবে উনি মডারেট ক্যাটাগরিতে আছেন, অ্যাকর্ডিং টু আওয়ার গাইডলাইন হি নিড টু বি অ্যাডমিটেড। থ্যাংক ইউ ম্যাডাম। ডক্টর মোহাম্মদ আলমগীর কবির উনি মেডিসিন স্পেশালিস্ট, উনি প্রফেসর খান আবুল কালাম আজাদ স্যারের প্রতি একটি প্রশ্ন করেছেন। আমি ডক্টর মোহাম্মদ আলমগীর কবির স্যারকে ধন্যবাদ জানাই, উনি তিনটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্নটি ছিল, ইফ সিভিয়ার COVID-19 পেশেন্ট প্রেজেন্টস উইথ প্লাটিলেট কাউন্ট লেস দেন 3000, প্লাটিলেট কাউন্ট লেস দেন 3000 সিভিয়ার COVID-19 পেশেন্ট, হুইচ থ্রম্বোলাইটিক ইজ দ্য ড্রাগ অফ চয়েস, এটি ওনার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল, স্যার ক্যান ইউ ইউজ বারোসিটিনিপ উইথ স্টেরয়েড টুগেদার, বারোসিটিনিপ অ্যান্ড স্টেরয়েড টুগেদার। আর থার্ড প্রশ্নটা ছিল, পোস্ট কোভিড ফ্যাটিক কিভাবে আমরা ট্রিট করব। থ্যাংক ইউ ভেরি মাচ, থ্রি কোয়েশ্চেন। সেটা দিয়ে বলি যে পোস্ট কোভিড ফ্যাটিক আসলে চিকিৎসা করাটা মুশকিল এবং এটার জন্য অনেক রকমের ম্যানুভার লাগবে। এবং একটা কোয়েশ্চেন ছিল যে অ্যাবাউট লং কোভিড বা পোস্ট কোভিড, তো লং কোভিডেরই কতগুলো টাইপ হচ্ছে বা কতগুলো নাম হচ্ছে, যে পোস্ট কোভিড বা পোস্ট অ্যাকিউট কোভিড বা লং টেল কোভিড বা লং হল কোভিড, এরা সবই একই নাম। এবং অর্থাৎ একজন কোভিড পজিটিভ হওয়ার পরে তার সিমটম গুলো যদি দীর্ঘদিন থাকে, এবং আপনার এই যে আমাদের যতটুকুন রিপোর্ট পেয়েছি, আমরা উহানের রিপোর্ট দেখেছি, আমরা ইটালিয়ান রিপোর্ট দেখেছি, উহানের রিপোর্টে দেখা গেছে যে 6 মান্থের পরেও কমপক্ষে তাদের কোভিড এর একটা সিমটম এটা পারসিস্ট করেছে এটা, এবং এটা অ্যাবাউট 10% পিপল উহানে। আর ইটালিয়ান স্টাডি বলছে আরো মানে বেশি, অ্যাবাউট 87% লোকের আপনার 6 মাস পর্যন্ত তাদের পোস্ট হসপিটাল তাদের আপনার ওয়ান অফ দ্য সিমটম ছিল। তাহলে এইরকম আরো অনেক দেশের স্টাডি আছে, যেটা আমরা যখন আমরা এই বিষয়ে কাজ করছিলাম যে পোস্ট কোভিড কিভাবে ম্যানেজ করব, তো সেইখানটায় আমরা তখন দেখলাম যে এই জিনিসগুলো রয়েছে। এবং ট্রুলি স্পিকিং, কারো কারো কাশি থাকতে পারে, কারো কারো সর্দি থাকতে পারে, কিন্তু ফ্যাটিক একটা ইম্পর্টেন্ট ম্যানিফেস্টেশন, ফ্যাটিক হলো নাম্বার ওয়ান। এবং কারো কারো শর্টনেস অফ ব্রাথ থাকে, কারো জয়েন্ট পেইন থাকে, কারো ডিপ্রেশন থাকে, মায়ালজিয়া থাকে, হেডেক থাকে, এগুলো তো ইত্যাদি ইত্যাদি অনেকগুলো লং টার্ম কমপ্লিকেশন আমরা জানি, যে চুল পড়ে যাচ্ছে মানুষের, এবং কিডনি ইনজুরি হতে পারে, লাং ফাংশন অ্যাবনর্মাল হতে পারে, মেমোরি ডিস্টারবেন্স হতে পারে, রাতে ঘুম নাও হতে পারে, মুড চেঞ্জেস হতে পারে, এগুলো সবই এরকম হয়। এখন আমাদের এই জায়গাগুলোতে আমাদের যেটা কাজ করতে হবে, তাকে একটা কোভিড এর সময় তার ম্যানেজমেন্টের ব্যাপারটা আমাদের দেখতে হবে, এবং তার ম্যানেজমেন্টটা কি ছিল এবং কতটুকু ড্যামেজ ছিল সেটা দেখতে হবে, এবং তাকে আমাদের রেস্টিং অ্যান্ড রিল্যাক্সিং একটা টেকনিকে যেতে হবে, তাকে বিশ্রাম নিতে হবে, তাকে রিল্যাক্স করতে হবে, এবং তাকে মাঝে মাঝে আপনার হয়তো বা কিছু ওষুধ খেতে দিতে পারেন, এবং গুড কোয়ালিটি স্লিপ লাগবে, এবং অ্যালকোহল খাবে না,
এবং কফি খাবে না, স্মোক করবে না, একটা হেলদি ডায়েট খাবে, এবং সবচেয়ে বেশি হলো যে আপনার রেগুলার এক্সারসাইজ এটা। আর যদি কারো খুব স্লিপ ডিস্টারবেন্স এবং মুড চেঞ্জ এবং ডিপ্রেশন থাকে, তাহলে তাহলে আমরা অ্যান্টি ডিপ্রেশন দিতে পারি। এটা আমাদের মনে রাখতে হবে যে এই জায়গাটায় আমাদের কাজ করতে হতে পারে ভবিষ্যতে প্যাটিক দূর করার জন্য। আরেকটা ব্যাপার হলো যে বারিসেটিনিব, একটা হলো যে আমাদের জ্যাক ইনহিবিটর, যে আমরা যখন দেখলাম এটা আসলো, তো বারিসেটিনিব নিয়ে আমাদের প্রথম দিকে বাংলাদেশেও পাওয়া গেল, এটা একটা ওরাল প্রিপারেশন এবং এটা 14 দিন দেওয়া হয়, আমাদের গাইডলাইনেও আমরা ইনক্লুড করেছি। এবং এটা একটা আপনি দেখেন যে টসিলিজুমাব নিয়ে আমাদের ইন্টারলিউকিন 6 ইনহিবিটর ডক্টর নওশাবা অত্যন্ত চমৎকার করে বলেছে। তো বারিসিটিনিব নিয়ে এরকম কথা ছিল, তো বারিসিটিনিব নিয়ে আমরা বলেছিলাম যে যেখানে রেমডেসিভির ব্যবহার করছেন ওই জায়গায় বারিসিটিনিব ব্যবহার করবেন। আর যখন আপনি টসিলিজুমাব যেমন আপনার মেকানিক্যাল ভেন্টিলেশনে পেশেন্টের ব্যবহার করছেন, তো টসিলিজুমাব যদি না পাওয়া যায়, আমরা মনে করি যে এখন আমরা এটা এই যে পেশেন্ট গুলোকে আপনার অক্সিজেন লাগছে, যে পেশেন্টকে আপনি অক্সিজেন লাগলে স্টেরয়েড লাগছে, তাহলে তখন আপনি বারিসিটিনিব দিতে পারেন। তাহলে টসিলিজুমাবের পরিবর্তে আপনার বারিসিটিনিব এখন দেয়া যেতে পারে। এটা আমরা এখন রিকমেন্ড করছি 2 মিলিগ্রাম বিডি ফর 14 ডেজ, এটা দেয়া যেতে পারে। আর তৃতীয় অর্থাৎ ওনার উল্টো দিক থেকে আমি এসেছি প্রথম কোশ্চেন, এটা যে 3000 প্লাটলেটে, এবং এটা তো তখন আমাদেরকে কতগুলো ফ্যাক্টর দেখতে হবে। একটা হলো কো ইনফেকশন আগে দেখতে হবে, তার সাথে অ্যাসোসিয়েটেড ডেঙ্গু আছে কিনা। ঢাকা মেডিকেল কলেজে ডেঙ্গু উইথ কোভিড পাওয়া যাচ্ছে। 2 নম্বর ডিআইসি আছে কিনা এটা দেখতে হবে। এখন এইটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি যদি প্ল্যাটলেট দেখি, যে আপনার প্রথমে আপনি জানেন যে কোভিড এর প্যাথোজেনেসিসটা হয় ইমিউনোথ্রম্বোসিস। তো ইমিউনোথ্রম্বোসিস হওয়া মানে হলো শুরুতে কিন্তু প্ল্যাটলেট বাড়ে, পরে যখন আপনার এই থ্রম্বোসিস যদি বেশি হয়, তাহলে আপনার প্ল্যাটলেট কনজাম্পশন বেশি হবে, এবং ইমিউনোথ্রম্বোসিস হয়ে এখন যদি প্ল্যাটলেট 3000 চলে যায়, তখন তাদের রিস্ক অফ ব্লিডিং বেড়ে যায়, তখন আপনার আপনি ব্লিডিং হবে। তখন এখানে আমাদের দেখতে হবে আদার ফ্যাক্টর্স গুলো, যে ফ্লুইড কেমন রয়েছে তার, তার শকে আছে কিনা, তার এআরডিএস আছে কিনা, তার সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে কিনা, এইগুলো চিকিৎসা করতে হবে। এবং এই ক্ষেত্রে কখনো কখনো হয়তো আমাদের প্রথম দিন টাইমটা দেখে আমাদের হয়তো হেপারিনাইজেশন করা লাগতে পারে। এইটুকুন আমার ধারণা। নসাবা কিছু আর বলবে এর মধ্যে? যদি যোগ করতে চাইলে করতে পারো। স্যার থ্যাংক ইউ সো মাচ ফর ইওর নাইস এন্ড কম্প্রিহেনসিভ ওয়ার্ডস। আমি আরেকটি প্রশ্ন করব ডক্টর নসাবা নূর ম্যামকে। ডক্টর মিথিলা আক্তার, উনি একজন নেফ্রোলজিস্ট, উনি প্রশ্ন করেছেন, হোয়াট অ্যান্টিকোয়াগুলেন্ট ডোজ in ESRD patient with moderate to severe COVID-19. Moderate to severe COVID-19 in patient এর anticoagulant dose টা একটু যদি। এটা তো হচ্ছে যে আমরা বলছিলাম যে কি creatinine clearance থেকে determine হবে। creatinine clearance যদি 30 ml per minute নিচে নেমে যায়, সেক্ষেত্রে আমাদের ডোজটা হয়ে যাবে হাফ, দ্যাট ইজ হচ্ছে 20 মিলিগ্রাম, 20 মিলিগ্রাম ওয়ান্স ডেলি সাবকিউটিনিয়াস রুটে, তখন আমরা এনাক্সাপিরিন দিব। এখন 30-30 নিচে নেমে গেলে যে একদম দেয়া যাবে না বা কত নামলে এভাবে কোনো রেকমেন্ডেশন নাই, তবে আপনি 30 নিচে চলে আসলে তখন মডারেট সিভিয়ার ক্যাটাগরি তো আমাদের ডোজটা হাফ হয়ে যাবে ওবেস নন ওবেস সব পেশেন্টের ক্ষেত্রে। থ্যাংক ইউ ম্যাডাম। ডক্টর আয়ুব মাসুদ, উনি একটি প্রশ্ন করেছেন, এনি রোল অফ অ্যান্টিভাইরাল থেরাপি বিলো 12 ইয়ার্স অফ পেডিয়াট্রিক এজ গ্রুপ? অ্যান্টিভাইরাল যেটা রেকমেন্ডেশন যেটা আছে আমাদের গাইডলাইনে বা ইয়াতে, এটা 12 ইয়ার্স এর উপরের থেকে, 12 ইয়ার্স এর উপরের থেকে রেমডেসিভির রেকমেন্ডেশন এর কথা বলা হয়েছে আর কি। থ্যাংক ইউ ম্যাডাম। একটা প্রশ্ন ছিল ডক্টর সঞ্চারী কুণ্ডু, খুব সুন্দর সুন্দর প্রশ্ন আসছে ম্যাডাম, আসলে সবাই খুব মনোযোগ দিয়ে আপনার প্রেজেন্টেশন শুনেছে, আমাদের স্যারদের বিজ্ঞ স্যারদের মন্তব্যগুলো তারা শুনছে এবং প্রশ্ন করে, প্রশ্নের বন্যা বয়ে যাচ্ছে বলা চলে, যদি চ্যাট বক্সে একটু দেখেন। সঞ্চারী কুণ্ডু উনি একটা প্রশ্ন করেছেন, কোভিড লাইক সিমটম ডেভেলপ করেছে ওনার, হেডেক, ডায়রিয়া, স্নিজিং, বাট রিপোর্ট নেগেটিভ, এই অবস্থায় ওনার করণীয় কি? এখানে যেটা হচ্ছে যে মানে সিমটমস, মানে যেটা বলতেছিলাম যে এখন যেহেতু অনেক পেশেন্ট আশেপাশে, অনেক কোভিড এর ট্রান্সমিশনটা তো অনেক হাই লেভেলে যাচ্ছে, এখন যেকোনো এই টাইপের সিমটমস আসলে আমাদের কোভিড চিন্তা করতে হবে। কাশি টাশি যদি খুব বেশি থাকে এবং আমাদের হাইলি সাসপেক্ট করতেছে কোভিড, আরটিপিসিআর নেগেটিভ আসছে, সেক্ষেত্রে আমরা এইচআরসিটি করতে পারি। এটাই বলছিলাম যে আমার প্রেজেন্টেশনে এইচআরসিটির রোলটা আসলে এখানে, যে ডায়াগনস্টিক ডাইলেমা যখন থাকবে
তখন আমরা এইচআরসিটি করতে পারি। দেখা যাচ্ছে পেশেন্টের কাশি আছে, শ্বাসকষ্ট আছে, কিন্তু আরটিপিসি নেগেটিভ আসছে, সেক্ষেত্রে উই ক্যান গো ফর এইচআরসিটি অ্যান্ড উইচ ক্যান হেল্প অ্যাকচুয়ালি ইন অ্যাসেসিং দ্য ডায়াগনোসিস। তখন আমরা হয়তো এইচআরসিটিতে যে কোভিড এর যে স্পেসিফিক যে ফাইন্ডিংস গুলো আমরা পাই, গ্রাউন্ড গ্লাস অপাসিটি, বেজাল ইনভলভমেন্ট, পেরিফেরাল, এই জিনিসগুলো আমরা তখন পাবো। তখন যদি পাই তাহলে আমরা বুঝে নেবো যে দিস ইজ এ পেশেন্ট অফ কোভিড। থ্যাংক ইউ ম্যাডাম। ডক্টর রুকাইয়া তারেক এবং ডক্টর মুহসিনা জান্নাত একই রকম প্রশ্ন করেছেন। ডক্টর রুকাইয়া তারেক, মুহসিনা জান্নাত, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হোয়াট ইজ দ্য অ্যাডজাস্টমেন্ট অফ লো মলিকুলার হেপারিন, লো মলিকুলার ওয়েট হেপারিন ইফ পেশেন্ট ডেভেলপস গাম ব্লিডিং অর ব্লিডিং? লো মলিকুলার ওয়েট হেপারিন কিভাবে আমরা অ্যাডজাস্ট করব ব্লিডিং ডেভেলপ করলে? আচ্ছা, এটা মনে হয় সারাকে বললে ভালো হয় সাথে এক্সপেরিয়েন্স। সো দ্য স্যার এই প্রশ্ন স্যার, হোয়াট ইজ দ্য অ্যাডজাস্টমেন্ট অফ লো মলিকুলার ওয়েট হেপারিন ইফ পেশেন্টস ডেভেলপ গাম ব্লিডিং অর ব্লিডিং? গাম ব্লিডিং না, মানে যদি তার, ইফ দ্য পেশেন্ট ডাজন্ট হ্যাভ এনি প্রিভিয়াস হিস্ট্রি অফ গাম ব্লিডিং, সো ডেফিনেটলি গাম ব্লিডিং ইন্ডিকেট দ্যাট হি মাইট হ্যাভ সাম সর্ট অফ ইওর ব্লিডিং স্টেজ। তো এখানে আমাদের কতগুলো, আমরা জানি যে এনোক্সাপারিনের আমাদের কোনো অ্যান্টিডোট নাই, আমাদের এখানে যেটা হলো যে ওই মুহূর্তে আমাদের যে কয়েকগুলো কোগুলেশনের মার্কার রয়েছে সেটা আমাদের দেখতে হবে। এটা কমপ্লিট ব্লাড কাউন্ট করে প্ল্যাটলেট কাউন্ট দেখতে হবে, আমাদের প্রথমে টাইমটা করতে হবে, অ্যাক্টিভেটেড পার্শিয়াল থ্রোম্বোপ্লাস্টিন টাইম করতে হবে, এবং সেইখানে আমরা ইচ্ছে করলে আমরা এটাকে ট্যাপার করতে পারি হাফ দ্য ডোজ, অ্যান্ড উই ক্যান সি দ্যাট ওয়েদার দ্য পেশেন্ট স্টিল ব্রিজ উইথ হাফ দ্য ডোজ। এবং তারপরে যদি দেখি যে না, প্রথমে টাইম ইজ ভেরি মাচ প্রলং, এপিডিটি ইজ ভেরি মাচ প্রলং, দেন উই ক্যান স্টপ অ্যান্ড উই ক্যান অবজার্ভ দ্য পেশেন্ট ফর স্টপেজ অফ ব্লিডিং অ্যান্ড দ্য সিচুয়েশন ইজ টু বি অবজার্ভ, অ্যান্ড দেন নতুন করে রিস্টার্ট করতে গেলে পরে করা যেতে পারে, বাট অ্যাট দ্য টাইম উই হ্যাভ টু স্টপ। থ্যাংক ইউ সো মাচ স্যার, থ্যাংক ইউ সো মাচ, উই আর গ্রেটফুল টু ইউ স্যার ফর ইউর নাইস আনসার। ডক্টর সাদ্দাম উনি একটা প্রশ্ন করেছেন ভ্যাকসিন নিয়ে। ভ্যাকসিনের প্রশ্নগুলো আমরা একবারে আনসার দিব, অনেকগুলো প্রশ্ন আছে ভ্যাকসিন নিয়ে, আমরা একটু পরে যাচ্ছি। ডক্টর এহিতা শামুল উনি দুটি প্রশ্ন করেছেন, ডক্টর এহিতা শামুলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উনি বলেছেন ম্যানেজমেন্ট অফ ড্রাই কাফ এন্ড চেস্ট পেইন ইন কোভিড 19 নিউমোনিয়া, ম্যানেজমেন্ট অফ ড্রাই কাফ এন্ড চেস্ট পেইন ইন কোভিড 19 নিউমোনিয়া, ম্যাডাম একটু প্লিজ। এইটা তো আসলে আমাদের, আমি তো আসলে গাইডলাইন আজকে প্রেজেন্ট করলাম, সো এটা আসলে পুরোটাই মনে হয় স্যারদের এক্সপেরিয়েন্স থেকে বললে আসলে ভালো হবে। স্যার জিনিস বা নিউমোনিয়ার জন্য হয় সেটা দেখতে হবে, সেটা ফ্লুরি চেস্ট পেইন কিনা, তাহলে তো নিউমোনিয়া চিকিৎসা করতে হবে। আর ড্রাই কফ হলে ড্রাই কফের চিকিৎসা যেগুলো আছে সেগুলোই করতে হবে, এটা এখানে শেখানোর সময় না, এত রাত্রে ড্রাই কফের চিকিৎসা শেখানো যাবে না। গরম পানি খাবে, তারপর শেষ করেন না, কখন শেষ করবেন? এই তো বলতেছি, এই সব কোশ্চেন তোমাকে দিবা, এখন প্রফেসর তোমাকে দিবা, এখন যা আছে সামনে সব কোশ্চেন এখন তোমাকে ওকে দাও, প্রফেসর ইদোয়ান কোশ্চেনও জবাব দেবে, শেষও করবে সব। আমরা অনেকটা কথা বলে ফেলেছি, আমার মনে হয় যে আমরা আমাদের ধন্যবাদ পাঠটা দিয়ে দিই, তুমি এই যে রিদওয়ান স্যারের দিয়ে দাও, রিদওয়ান স্যার কথা বলে শেষ করে দিই। স্যার থ্যাংক ইউ স্যার, আমি স্যার ডক্টর রিদওয়ান স্যারের কাছে একটি বিনীত প্রশ্ন করছি। ডক্টর এহতেশামের প্রশ্ন, উনি রোল অফ অ্যান্টি ফাইব্রোটিক ইন কোভিড লাং ফাইব্রোসিস, দো ইট ইজ নট ইনক্লুডেড ইন গাইডলাইন বাট মেনি পিপল ইউজেস ইট, হোয়াট শুড ইউ ডু? এইসব প্রথম নিতে গেলে আজকে সারা ইট লাগবে, এক রাত্র হবে না এগুলো। এইসব প্রশ্ন স্যার, এরপরে আমরা ভ্যাকসিনের প্রশ্ন চলে যাবো স্যার, ভ্যাকসিন দিয়ে স্যার। তাও তো বুঝলাম, ঠিক আছে বলো রিতন, বলো প্রফেসর রিতন, বলো ওই কথাগুলো বলো। ওকে ওকে, লেট মি, আই ক্যান টক নাও বিকজ আই সি দ্যাট দি কোশ্চেন উইল বি লং, টেক টাইম ইন ডিসকাসিং কোভিড 19। আই মাস্ট থ্যাঙ্ক ডক্টর নসাবা ফর হার এক্সেলেন্ট প্রেজেন্টেশন। Same time, as because I am a person when I find my student doing something, I always do a constructive criticism, and it should be used for future activities in the same area. For example,
if I want to say everything what I know about COVID now, people will not have dhairya. মানে এমন কতগুলো জিনিসকে ফোকাস করা উচিত যেগুলো ভেরি পয়েন্টেড, এবং সে এমন তাড়াতাড়ি বলেছে এটা কয়জন ক্যাপচার করতে পারছে আমি শিওর না। তাহলে এই জিনিসগুলো হয় কি, মনে করেন যে কম্পিউটার উপর তো 4 ঘন্টা ধরে বক্তৃতা দেওয়া, সময়টা যেরকম হবে আমাকে ওভাবে করে করে আরো কতগুলো আমার মনে হয়েছে deviation from the guideline. Some of the points. I mean, quite a point is it a just some confusion areas where I want to bring clarity. One of them is moderate disease. Really differentiating between mild and moderate. It's not easy. Differentiation between moderate and severe is because when the oxygen concentration is less than 92, it's severe, no question, once or recurrent. But the moderate patients are the patients who say to be having lower respiratory symptoms with COVID. So lower respiratory symptoms sathe hocche toxicity symptoms. The patients are very unwell. Patients have a cough which is coming from below rather than from the throat, and a patient has high fever and toxicity. So most of these moderate patients really do not need steroids. So in her presentation she said that moderate patient needs a steroid. I may not have captured well, that may be the reason. So all these studies on antiviral and steroid are in patients with severe disease. So there is enormous evidence to say that we have no drug which can prevent transition from no infection to infection. Tale amar COVID hobe na erom kono oshudh nei. দু নম্বর হচ্ছে আমার কোভিড হয়েছে কিন্তু সিভিয়ার হবে না, এরকম কোনো ওষুধ নেই, এই দুইটা সম্পর্কে ফুল ক্লিয়ারিটি। তাহলে এই জায়গায় কোনো চিকিৎসা করার দরকার নেই, কিন্তু মডারেট গ্রুপটাকে আমরা যে গাইডলাইন যখন করছি তখন আমরা মনে করেছি যে ইউকেতে যে ধরনের সাপোর্টিভ চিকিৎসাটা আছে আইসিইউ সহ প্রি আইসিইউ অক্সিজেন সহ প্রোনিং সহ অন্যান্য যেসব নার্সিং কেয়ার সহ যে চিকিৎসাটা ওদের দরকার সেটা আমাদের কাছে ডেফিশিয়েন্ট। আমরা শুধু ঢাকা শহর আইপিজিএমআর কে চিন্তা করি, আমরা চিন্তা করছি এটা ঠাকুরগাঁও হইতে পারে। তাহলে এই কারণে কতগুলো রোগী আছে মডারেট বি, ওদেরকে আমরা বলি মডারেট বি হচ্ছে সেকেন্ড উইকে পেশেন্ট হ্যাজ প্রোগ্রেসিভ ফিভার, প্রোগ্রেসিভ শব্দ আছে, অ্যান্ড হ্যাজ প্রোগ্রেসিভ কাফ, কিন্তু ওদের অক্সিজেন স্যাচুরেশন ইজ অ্যাবাভ 93। তাহলে এই রোগীগুলো হচ্ছে মডারেট। যেন মডারেটের প্রথম যখন ক্লাসিফিকেশন করা হয়েছিল তখন এক্সট্রা চেস্টে ফাইন্ডিং যদি থাকে তখন এটাকে মডারেট করতে পরে দেখা যাচ্ছে সিটি স্ক্যান ফাইন্ডিং যে যারা অ্যাসিমটোমেটিক ওদের মধ্যে 25% এর সিটি স্ক্যান ইজ ফলস, যারা মাইল্ড ডিজিজ ওদের 90% ইজ পজিটিভ অন সিটি, এবং যারা মডারেট ডিজিজ আছে ওদের ক্লোজ টু 100%। তাহলে সিটি স্ক্যান ডাজ নট গিভ আস ডায়াগনোস্টিক ক্রাইটেরিয়া ফর ক্লাসিফাইং মাইল্ড এন্ড মডারেট, বিকজ ইট ইজ অনলি 90% এন্ড 95%। দ্যাট ইজ দ্য রিজন দ্যাট দি মডারেট ডেফিনেশন ইজ লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট সিমটমস, প্রোগ্রেসিভ ফিভার, প্রোগ্রেসিভ কাফ বিয়ন্ড ডে 5 or day 7. So these groups, if they are already hospitalized, they should never be given steroid. The steroid is a drug to be given for severe disease, that means who has hypoxia. So the patients who have moderate B, means they are very seriously ill, toxic, does not have hypoxia, but
patient cannot is not able to admit to hospital urgently, only those cases can receive steroid as a preventive treatment for hospital. This is beyond evidence. But despite beyond evidence, Bangladesh guideline has included this. তাহলে এই জিনিসটাকে আমরা ওভারস্টেপিং করি। যেসব রোগীগুলো আমি দেখছি যে প্রাইভেট মেডিকেল কলেজে যেগুলো ভর্তি হচ্ছে, ইভেন কিছু সরকারিও, এখানে চট করে স্টেরয়েড ইজ ডেঞ্জারাস ইন দ্য ফার্স্ট উইক অফ আনলেস দ্য পেশেন্ট হ্যাজ হাইপোক্সিয়া বিকজ স্টেরয়েড ক্যান কজ ক্যান ইনক্রিজ দ্য ভাইরাল লোড অ্যান্ড দ্য পেশেন্ট হু ওয়াজ নট সাপোজ টু বি সিভিয়ার ক্যান বিকাম সিভিয়ার. So steroid should not be used in the moderate cases. It's not steroid should not be used in the first week of the illness. Steroid should be used when there is hypoxia. So whenever there is hypoxia, we apply them a cocktail of treatment rather than a single drug. The cocktail includes oxygen therapy as required to maintain an oxygen saturation beyond 93%, and give steroid, preferably dexamethasone. 6 milligram once daily per day, and a prophylactic antibiotic. Because most of these patients do not have secondary bacterial infection. So we need not use meromoxy in all patients. We can use just ceftriaxone, just amoxicillin, just amoxiclav, or any of the third generation. We need not give both for like pneumonia, because we have the confirmed report that the patient COVID. So some patients with COVID, the trial which was done, Professor Jalil has mentioned, was with 6 milligram of dexamethasone in patients with CFD. So it did not try with 5 milligram, it did not try with 10 milligram or 20 milligram. We do not know the outcome. So some of the cases of COVID who really exhibits features compatible with ARDS, they should receive the ARDS protocol, that means 20 milligram dexamethasone per day. So the doctors, the consultants are modifying the dose of steroid, and maybe in Bangladeshi patients, we are using more steroid than required. But whatever it is, steroid for short duration is not very toxic, not very serious, unless we keep infection uncovered. The next thing I would like to address is CT scan. The definitive indications for CT scan are four. One, if the patient has severe disease. So in severe disease, we see CT scan to predict outcome. So the predictor of outcome on CT scan is more than 90% involvement of the lung. That is out of 18 out of 25 score, the radiological score. So any involvement, 60%, 70%, 40% have no prediction of outcome. We should not modify any treatment based on CT scan finding. We should treat the patient, not the CT scan. So this is one indication. The second indication is when patient is suspected of COVID, but COVID test is negative. That patient should always be tested, because a positive compatible CT scan is suggestive of COVID, and we can diagnose COVID negative patient, test negative, PCR negative patient as COVID by doing CT scan. The third indication is if there is a suspicion of pulmonary embolism. Fourth indication is that if there is suspicion of any complication, such as pleural effusion, pericardial effusion, or other forms of CT scan should never be done unless patient is severely symptomatic before 5 days, because it is worthless to test. Whatever in the CT scan, the outcome is not predicted by the CT scan unless in severe disease and more than 90% involvement of lung. One single CT scan is equivalent to 200 normal chest X-rays. So repeated CT scan is a harm done to the patient.
we should not do repeated we should not do even CT scan unless on indication. The next point is regarding antiviral. The only effective antiviral is remdesivir, and remdesivir has been the trial which says that remdesivir has potential survival benefit. Remdesivir has definitive shortening of hospital duration benefit. These are all in severe disease. So before severe disease, remdesivir neither can prevent progression to severe disease nor can prevent mortality. So just giving remdesivir to all patients is not indicated. Remdesivir is not said to be effective after 10 days because in moderate disease, virus can persist up to 10 days only. So in severe and critical disease, virus can persist up to 17, up to 21 days at best. So that is the reason that in severe disease, you can also use even after it is 10 days. Regarding baricitinib, baricitinib is not a drug of treatment for COVID. Baricitinib is an immunomodulator. It suppresses immunity. And it is in clinical trial, baricitinib improves survival, reduces hospitalization if it is used in conjunction with remdesivir. তাহলে যেসব জায়গায় রেমডেসিভির ভালো কাজ করে না, রেমডেসিভির কোনো কাজ নেই, তাহলে রেমডেসিভির যেখানে দিচ্ছি সেখানে আসলে রেমডেসিভির সাথে পারিসিটিন, কিন্তু শুধু শুধু কতগুলো পারিসিটিন আগে দিলে যে সিভিয়ার হবে না এই জন্য দেওয়ার কোনো ইন্ডিকেশন নেই, এবং যাদের স্টেরয়েড দিচ্ছে তাদেরকে পারিসিটিন দেওয়ার কোনো সুযোগ নেই, পারিসিটিন উইথড্রো করতে হবে তাদের, বিকজ বোথ আর ইমিউনো সাপ্রেসেন্ট, উই ডু নট নো দি ইফেক্ট অফ হাই ডোজ স্টেরয়েড অ্যান্ড পারিসিটিন ইন পেশেন্ট কোভিড. রিগার্ডিং অ্যান্টিকোয়াগুলেন্ট, দেয়ার আর সাম এভিডেন্স suggests that low dose heparin, that means 40 milligram per day, is sufficient. But in patients who have thrombosis, the preventive treatment is 1 milligram per kg per day, twice a day. And really, in suspicion of patients who have thrombosis, immunothrombosis, the pathology of COVID. So immunothrombotic patient, if we suspect, you should not rely on the low dose of heparin. Heparin is very safe, especially enoxaparin is very safe to be given in higher doses. So patients who are severe and not effort. The patients with, regarding tocilizumab, it's not a drug to be tried in all patients. It is a drug to be given when the cocktail medication of oxygen, steroid, plus minus antiviral and antibiotic with adequate dose and patient does not respond adequately in 12 to 24 hours. That will be the indication for tocilizumab. And it does not depend on the level of IL-6. Whatever the level of IL-6, tocilizumab can be given in those conditions. And it says that tocilizumab can save some more life in addition to the steroid. So some of the patients are really candidate for. So the principle now, in the beginning of the COVID-19, we did not have clarity. But now we have clarity. So in mild and moderate disease, the principle of management is no symptom, no treatment. Treat for symptom, for fever, cough, chest pain, for any pain, headache, body, etc., only symptomatic treatment and observation, monitoring. So the I have seen in seeing as referral cases that a number of patients in the periphery are receiving voriconazole and antifungal drugs because the patient did not respond in 1 day or 2 days after giving the cocktail. This is not appropriate. We need to be aware of the mucormycosis. We will be observant. We will be looking for the symptoms and signs, especially the facial symptoms and signs, and the other conditions before giving
antiviral drug, antifungal drug, suspecting that the patient has mucormycosis. Mucormycosis is a rare diagnosis. If you think of rare things, you will be really correct. Use your judgment before using all these drugs because these are quite toxic. Liver and patients with COVID-19 has hepatocellular. So this way, sorry, I took long time to clarify some points. Thank you very much. Thank you for patience. I'm gratefully giving thanks to our dear mentor, Professor Dr. Muhammad Ridwan sir. Eto bestotar poreo sarra pranobondho shomoy amaderke upohar dicchen. Ami Dr. Noshaba Noor madam ke onek onek dhonnobad janai. Oti olpo porishore ei bishal ekta topic ke eto sundor kore upasthapona korar jonno amra ei muhurte Dr. Noshaba Noor madam ke dhonnobad janacchi. Madam er bindur madhe sindur gobhirota hisebe এতো বিশাল একটা টপিককে 9 ভার্সন অফ ন্যাশনাল গাইডলাইন উপস্থাপন করার জন্য আমরা আজকের প্রোগ্রামের শেষ প্রান্তের দিকে চলে এসেছি। সময় এগিয়ে যাচ্ছে একটু একটু করে, একদম আজকের দিন শেষের পথে এমন অবস্থা। আমরা 11 PM হচ্ছে, আমরা ভ্যাকসিন রিলেটেড 2-3টি প্রশ্ন নিয়ে আমরা আজকের সেশন শেষের প্রান্তে চলে আসব। ভ্যাকসিন বিষয়ক প্রশ্নের উত্তর করার জন্য আমি অনুরোধ করছি শ্রদ্ধেয় অধ্যাপক ডাক্তার খান আবুল কালাম আজাদ স্যারকে। আমাকে প্রশ্ন করেছেন অনেকেই লেটেস্ট রিকমেন্ডেশন অ্যাবাউট ভ্যাকসিন রিগার্ডিং প্রেগনেন্সি এন্ড ল্যাকটেশন, প্রেগনেন্সি এন্ড ল্যাকটেশনে ভ্যাকসিনের রিকমেন্ডেশন। আর একটা প্রশ্ন ছিল যে সেকেন্ড ফার্স্ট ডোজ আমি দিয়েছি অন্য ভ্যাকসিনের, সেকেন্ড ডোজ কি আমি অন্য কোম্পানির ভ্যাকসিন দিতে পারবো কিনা, কোনো কমপ্লিকেশন আছে কিনা। আর একটা প্রশ্ন ছিল যে বুস্টার ডোজ বা থার্ড ডোজ অফ ভ্যাকসিনেশন দেওয়ার কোনো চিন্তা ভাবনা করছে কিনা স্যার। থ্যাংক ইউ। একটা হলো যে আমরা এখনো প্রথম কোশ্চেনে বলবো যে প্রেগনেন্সি আর ল্যাকটেটিং মাদারের ব্যাপারে এখনো পর্যন্ত আমাদের যে ভ্যাকসিনের ব্যাপারে কথা রয়েছে যেটা এখনো পর্যন্ত খোলা হয়নি, কিন্তু 12 বছরের উপরে, যেটা আগে 18 বছর ছিল সেখানে 12 বছরের উপরে আমরা দেখছি যে এটা ফাইজারের ভ্যাকসিন দেয়া হচ্ছে। অতএব এটার জন্য আমাদের কয়েকদিন অপেক্ষা করতে হবে, তবে আমাদের যতক্ষণ আমরা জেনেছি যে এটা হয়তো বা রিকমেন্ডেশন আসবে এবং এটা আর একটু সেফটি দেখা হবে, কিন্তু এটা ফাইনাল ট্রায়ালের আগে রিপোর্টের আগে বলা যাবে না যে আমরা একেবারে প্রেগন্যান্ট মাদারদের ল্যাকটেটিং মাদারকে রেগুলারলি আমরা ভ্যাকসিনেটেড করব। আর 2 নম্বর কথা হচ্ছে যে আমাদের যে ভ্যাকসিন মিক্সিং, এটা হলো যে একটা আমরা যেমন বাংলাদেশে 2টা ডোজ হোমোলোগাস ভ্যাকসিন নিয়েছি অক্সফোর্ড আর অ্যাস্ট্রাজেনেকার, তো আমরা সিরাম ইনস্টিটিউটে নিয়েছি, এটা হোমোলোগাস ভ্যাকসিনেশন। তো অক্সফোর্ড ভ্যাকসিনেশনের পরে এবং তারপরে আপনার যদি বলেন যেটা অ্যামাইনো অ্যাসিড ভ্যাকসিনেশন, সেখানে মডার্না এবং ফাইজারের যেটা আমেরিকাতে দিয়েছে এবং যে জায়গায় তাদের যে অ্যান্টিবডি রেসপন্স তারা অনেকটা ভালো বলেছেন যে তাদের বেশি, এবং আমরা পরবর্তী পর্যায়ে দেখলাম যে অক্সফোর্ডের 2টোর পরেও আমাদের প্রোটেক্টিভ ইমিউনিটির হার অনেক বেশি, 85%। এখন কথা হচ্ছে যে আপনার হেটারোলোগাস ভ্যাকসিনেশন, এটা নিয়ে কয়েকটা রিপোর্ট আমাদের নজরে এসেছে, ল্যান্সেটও এটা পাবলিশ হয়েছে এবং সেখানে স্পষ্ট বলেছে যদি আপনি অক্সফোর্ডের ভ্যাকসিন একটা নেন তাহলে আপনি যে পরবর্তী পর্যায়ে যদি আপনি মডার্না ভ্যাকসিন নেন বা ফাইজারের ভ্যাকসিন নেন তাহলে আপনার ইমিউন বুস্ট আপ অনেক বেশি হবে, এবং এটা নাকি কোথাও কোথাও দেখা গিয়েছে, তারা বলেছে এটা 9 টাইমস, এটা আপনার পাবলিকেশনটা পড়েছি, এবং এটা ভাইস ভার্সাও বলেছেন যে আপনার মডার্না বা ফাইজারের ভ্যাকসিন নেওয়ার পরে যদি অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন নেন তাহলে এটা ইমিউন বুস্ট আপটা অনেক ভালো হয়। তো এখন এটার জন্য আরো ফার্দার রিপোর্টের জন্য আমরা অপেক্ষা করছি যে এটা আসলে রিয়েলি আমরা কতটুকুন আমরা এটা পাবো, তবে এখন পর্যন্ত মনে হচ্ছে যে আমরা আগামীতে মিক্সিং অফ ভ্যাকসিন করতে পারবো। এটা হলে আমাদের ধরেন এই যে ভ্যাকসিন নিয়ে যে উন্মাদনা, যে উৎকণ্ঠা যে ওই কোম্পানির ভ্যাকসিন আসলো, ওই কোম্পানির ভ্যাকসিন আসলো না, তাহলে এটা ফ্লেক্সিবিলিটি আসবে এবং আমরা প্রত্যেকটা ভ্যাকসিনেরই কিন্তু আপনার একই রকম ভাবে আমার ইমিউন বুস্ট আপ, এটা প্রত্যেকেরই রেজাল্ট যেটা এসছে, তো সেই জন্য একটার সাথে আরেকটা কোনো কন্ট্রাডিক্ট করার কোনো উপায় নেই। কেউ কেউ আপনার সিনার্জিস্টিক্যালি অ্যান্টাগনিজম করবে না, বরঞ্চ আপনার এরা আপনার সিনার্জিস্টিক হবে, অথবা অ্যান্টাগনিজম হবে না। তো সেই জন্য আমরা মনে করি যে হেটারোলোগাস ভ্যাকসিনের হয়তোবা আগামী দিনে সম্ভাবনা থাকবে। এবং একইভাবে 3 নম্বর প্রশ্ন যে বুস্টার ডোজ, যে বুস্টার ডোজের কথাটা বলা আছে, এটা এখন একটা ইম্পর্টেন্ট মিডিয়াতে চলে আসছে এবং অনেক ভ্যাকসিন কোম্পানি বলছেন যে তাদের
ভ্যাকসিনকে বুস্টার হিসাবে দিতে হবে, এবং এটা কি কমার্শিয়াল ডিপ্লোমেসি না এটা ট্রুলি একটা স্টাডি রিপোর্টের পরে, এটা আমাদেরকে একটা চিন্তা করেছে। এবং আমরা এটা মনে করি যে এইটা আমাদের যেটা ভ্যাকসিনের সাপোর্টে যে ইমিউন রেসপন্সটা হয়েছে, এই অ্যান্টিবডি টাইটার হয়তো লাইফ লং তো হবে না, এখন এটা 6 মাস থাকবে না 1 বছর থাকবে না এটা 2 বছর থাকবে, এটা আসলে আমাদের এখন এই যে ভলান্টিয়ারদের আপনার এটা অ্যান্টিবডি টাইটারটা ফলো আপ করে যেতে হবে একটা নির্দিষ্ট বিরতিতে, এবং দেখতে হবে যে ইমিউন রেসপন্সটা কতদিন থাকে, এবং সেই হিসাবে আমরা তারপরে মনে করবো যে কখন আমাদের বুস্টার ডোজটা নিতে হবে। বুস্টার ডোজের জন্য আমাদের কিছু আরো প্রিলিমিনারি রিপোর্টের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, এবং তারপরে হয়তো আমরা এটা নিতে পারবো। ওই আমি আরেকটা কথা বলতে যাচ্ছি যে ওই যে একটু আগে যেটা ভারিসিটিডিন নিয়ে কথা হচ্ছিল, ইনিশিয়াল যে রিপোর্ট হচ্ছিল সেখানে আমরা দেখেছিলাম যে ভারিসিটিডিনটা আপনার যাদের আপনার স্টেরয়েড দেওয়া হচ্ছিল তাদেরকে ভারিসিটিডিন এবং আপনার রেমডেসিভির এই ট্রায়ালে ACTT ট্রায়াল বলে সেটা স্টাডিতে ইনক্লুড করা হয় না। পরবর্তী পর্যায়ে কোন কোন জায়গায় আমরা দেখেছি যে একটা আনপাবলিশড একটা রিপোর্টে যে এরকম একটা সম্ভাবনা রয়েছে যে আমরা যে ভারিসিটিডিন এটাকে দেওয়া হবে কিনা, তো আই এম নট ভেরি শিওর, এখনো পর্যন্ত এটা পাবলিশ না হওয়া পর্যন্ত আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা আমরা এখনো পর্যন্ত আমরা বলবো যে ভারিসিটিডিন আমরা ওই ইন্ডিকেশনেই দেবো। তো আমি আমার এইটুকুন কথা বলে ধন্যবাদ জানাচ্ছি, শেষ করছি। থ্যাংক ইউ ভেরি মাচ, ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে আপনার মূল্যবান মন্তব্যের জন্য। আজকের এই সুন্দর স্বর্ণালীর সন্ধ্যায়, সন্ধ্যা না রাত্রে বলবো, আজকের এই COVID-19 ম্যানেজমেন্টের গাইডলাইন বিষয়ক, ন্যাশনাল গাইডলাইন বিষয়ক প্রেজেন্টেশনে ডক্টর নওশাবা নূর ম্যাডামের প্রাণবন্ত উপস্থাপনা এবং এই সুন্দর রাত্রের তারকা খচিত রাত্রের এই আয়োজনকে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করেছেন ম্যাডাম, এবং শ্রদ্ধেয় স্যারদের প্রাণবন্ত উপস্থিতি, হাস্যোজ্জ্বল কথা বলা এবং চমৎকার বয়ান এবং মূল্যবান মন্তব্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ চৌধুরী স্যার, অধ্যাপক খান আবুল কালাম আজাদ স্যার, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রিদানুর রহমান স্যারের উপস্থিতি আমাদের আজকের এই প্রোগ্রামটাকে আসলে সামান্য আয়োজনকে অসামান্য করে দিয়েছে। আমি স্যারদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং অসামান্য কৃতজ্ঞতা প্রকাশ করছি জেনেসিস অনলাইন ইউনিভার্সিটির পক্ষ থেকে। আমি সুপ্রিয় দর্শক মন্ডলীতে সারিতে যারা আছেন, এখানে অনেক প্রতিষ্ঠিত চিকিৎসক আছেন, নেফ্রোলজিস্ট আছেন, হেপাটোলজিস্ট আছেন, আমি তাদেরকে চিনি, আছেন মেডিসিন স্পেশালিস্ট, আছেন ইন্টারনিস্ট। আমি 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 কামাল একটা একটা প্রশ্ন করতে চাই, আমাদের আলমগীর কবির কি হিমাটোলজিস্ট আলমগীর কবির ফোন প্রশ্ন করেছিল প্ল্যাটলেট কাউন্টার ব্যাপারে? স্যার জি না স্যার, ওই আলমগীর কবির স্যার না স্যার, স্যার ইনি আরেকজন, ইনি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন স্যার। ইনি আরেকজন মানে ও ও ও ওকে আছে, এখন আছে, কানেক্টেড আছে, কানেক্টেড স্যার, দেখতে হবে স্যার, অনেক পার্টিসিপেন্ট স্যার, খুঁজলে হয়তো পাওয়া যাবে। না জিজ্ঞেস করলে হয়, ডক্টর আলমগীর কবির কি আছেন আপনি? স্যার আছে, দেখা যাচ্ছে আছে স্যার, আলমগীর কবির আছে স্যার। আচ্ছা বলেন আপনি যে তাহলে এটা আপনার আপনার যে গাইডলাইন দিয়ে আপনি বলেন একটু, আমি ব্যাপারটাকে আর একটু ক্লিয়ার হতে চাই যে আপনার প্ল্যাটলেট কাউন্ট 3000 আপনি বলেছেন, তাহলে এখানে কি আপনার জানা আছে কিছু? স্যার কামাল এখানে স্যার একটু ভুলভাবে উপস্থাপন করছে, এখানে আমি 30000 বলছিলাম স্যার। হ্যাঁ হ্যাঁ, ওই তো 3000-এর ব্যাপারে আমি জানি যে এটা 30000-এর উপরে একটা ব্যাপার, যেটা আমরা বলেছি যে তার DIC দেখা, তার আপনার ভাইরাল ইনফেকশন বা ইমিউন থ্রম্বোসাইটোপেনিয়া পুরা, আর 30000 হলে তখন ওই ডোজ কমাতে হবে আর কস্ট গুলো চিকিৎসা করতে হবে, এইটাই তো গাইডলাইন, তাই তো? 30000-ই একটা গাইডলাইন, সেখানে 30000 একটা সংখ্যা, এটা এটা আমরা দেখেছি বইতে আছে, মানে গাইডলাইনে আছে যে প্ল্যাটলেট কাউন্ট 30000-এর উপরে, 30000 থেকে আপনার 1 লাখের নিচে আর 30000-এর নিচে, 30000-এর নিচেরও আছে, 30000-এর নিচে হয় আপনি ওই প্ল্যাটলেট ইনফিউশন দিয়ে এইটা বন্ধ করে দেবেন, এইটা আছে, আর আপনার না হলে আপনার ডোজ যদি এটা আপনার 30-এর নিচে যদি যায়, খুব মিনিমালি না যায়, তাহলে আপনি ওই করতে হাফ দা ডোজ করে প্ল্যাটলেট ইনফিউশন দেবে, তো 3000 হলে ডেফিনেটলি এটা আপনি তো বন্ধ করতেই হবে এবং প্ল্যাটলেট ইনফিউশন দিতে হবে, এইটাই হলো আমার মনে হয় যেটা। আরেকটু আমি আমি ভাবছিলাম যে ওইটা আলমগীর কবিতে আবার হিমাটোলজিস্ট আছে, ওর কাছ থেকেও আরেকটু গাইডলাইনটা পেয়ে যেতে ইচ্ছা হলো, যে আমি তো যতটুকুন আমার ওই 30-50 একটা মনে আছে সেটা দিয়ে আমি দেবার চেষ্টা করলাম, কিন্তু এটা হিমাটোলজিস্টের কাছ থেকে পেলে আরো ভালো হতো। আলমগীর কবির আপনার কি আর কোনো জবাব যোগ করার আছে? না স্যার, থ্যাংক ইউ স্যার।
থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমার একটা কোয়েশ্চেন ছিল, যারা ফার্স্ট ডোজ হিসেবে অক্সফোর্ড এক্সট্রাজেনিকা পেয়েছে তারা সেকেন্ড ডোজ হিসেবে সিনোফার্মের ভ্যাকসিন কি নিতে পারবে? ইয়েস ইউ ক্যান ইনশাআল্লাহ, নিশ্চিন্ত হন। আচ্ছা থ্যাংক ইউ স্যার। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ফর ইওর নাইস ইলাবোরেটিভ এন্ডিং স্যার। আমি সকল পার্টিসিপেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনাদের একটি পার্টিসিপেশন প্রোগ্রামটাকে খুব সাফল্যমণ্ডিত করেছে। আমি এই মুহূর্তে অনেকের প্রশ্ন, অনেকের সুন্দর সুন্দর প্রশ্ন অনেক উত্তরের মাধ্যমে চলে এসছে, আমরা নিতে পারছি না। সবার অবগতির জন্য একটা ব্যাপার ঘোষণা দিচ্ছি, শুধু ভ্যাকসিন নিয়ে, কোভিড-19 এর ভ্যাকসিন নিয়ে জেনেসিস অনলাইন ইউনিভার্সিটিতে বিজ্ঞ শ্রদ্ধেয় স্যারদেরকে নিয়ে আরো একটি সেশন অনুষ্ঠিত হবে অতি অল্প সময়ের মধ্যে। আমরা আপনাদেরকে জানিয়ে দিব ডেট এবং টাইম, এবং লিঙ্ক পাঠিয়ে দিব এই গ্রুপের মাধ্যমে, এর মাধ্যমে আপনারা সেটাতে একটি পার্টিসিপেশন করবেন। আপনাদের এখনকার প্রশ্ন এবং তখনকার প্রশ্ন সব নিয়ে সাজাবো আমরা একটি প্রশ্নমালা, সেই প্রশ্নমালা আমরা আমরা সলভ করে আমরা অনেক বেশি অনেক অনেক জানবো। এই পর্যায়ে আমি ডাক্তার মুহিবুর রহমান রাফে স্যার, বিভাগীয় প্রধান ফিজিক্যাল মেডিসিন গভর্নমেন্ট এমপ্লয়িজ হাসপাতাল এবং হি ইজ এ কোভিড ফাইটার, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি সমাপনী কথা এবং ভোট অফ থ্যাঙ্কস দিবেন। আমি ডাক্তার মুহিবুর রহমান রাফে স্যারকে ভোট অফ থ্যাঙ্কস দেওয়ার জন্য স্বনির্ভর অনুরোধ করছি। প্লিজ ডাক্তার মুহিবুর রহমান রাফে স্যার। ধন্যবাদ কামাল তোমার প্রাণবন্ত উপস্থাপনার জন্য। আমার শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী এখানে উপস্থিত আছেন, দীর্ঘ সময় ধরে তারা অত্যন্ত চমৎকার আলোচনা রেখেছে, বিশেষ করে আজকের কি নোট স্পিকার ডক্টর নওসাব বানু। আমি এই শেষ মুহূর্তে এসে আসলে ধৈর্যতি ঘটাতে চাই না, অনেক রাত হয়ে গিয়েছে। জাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে যে কোভিড যখন বাংলাদেশে প্রথম শুরু হলো বা এসেছে, সবচেয়ে যতগুলো আমাদের স্থানের উপরে কোভিড আঘাত করেছে এর মধ্যে কিন্তু আমাদের একাডেমিক করোনাটাকে কিন্তু ভীষণ ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং মেডিকেল শিক্ষা ব্যবস্থা শুধু না, বরং একদম রুট লেভেল পর্যন্ত বাচ্চা কচিকাচা শিশুদের শিক্ষা ব্যবস্থা পর্যন্ত, এটাই কিন্তু আমাদের একটা বড় উদ্বেগের বিষয় দাঁড়িয়েছে। ঠিক সেই মুহূর্তে অনলাইন ইউনিভার্সিটি, আমি সবাইকে সানন্দ জানাতে চাই যে আমরা অনলাইনের ভেতর থেকে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের এই ছোট্ট ছোট্ট সময়গুলো নিয়ে আমরা সবার কাছে, দেশের সবার কাছে, শুধু নির্দিষ্ট কোনো মেডিকেল কলেজ না, তার গণ্ডি পেরিয়ে আমরা সকল ছাত্র এবং চিকিৎসকের কাছে এই মেডিকেল সায়েন্সের লার্নিং গুলোতে আমরা পৌঁছে দিতে চেয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই অনলাইন ইউনিভার্সিটির মাধ্যমে সমস্ত মেডিকেল চিকিৎসক এবং শিক্ষার্থীদেরকে নতুন নতুন আপডেটের সাথে পরিচিত করাতে চাই। আজকে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মন্ত্রী যারা কষ্ট করে সময় দিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, এবং আপনাদেরকে আগামী সেশন গুলোতেও কষ্ট এই ধারা অব্যাহত রাখবেন। এই বলে আজকে জেনেসিস অনলাইন ইউনিভার্সিটির পক্ষ থেকে এই সেশনটি সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আমরা যাই, কাম অন। ওকে সবাই, জলিল ভাই কিছু বলো না তো, জলিল ভাই, জলিল ভাই কনক্লুডিং দেওয়ার কথা তো। আপনি কেমনে শোনেন নাই তো, আপনি আপনি তো আসেন পরে, আপনি শুনবেন কেমনি? তো আপনারটা আমরা শুনছি আর কি, আমারটা আপনারা শুনলে, আপনারটা কিন্তু শুনছি অত্যন্ত মনোযোগ সহকারে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, মাসালাম, ঠিক আছে, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ স্যার, আসসালামু আলাইকুম স্যার।